আমি আপনাদের সিজন সোম। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। পালং শাকের রেসিপি তো নানাভাবে তৈরি করা হয়ে থাকে, কিন্তু আজ আমি পালং শাক ভাজাকে একটু অন্যভাবে পরিবেশন করলাম। হয়তো আপনাদের ভালোই লাগবে। শীতের দিনের পালং শাকের এক আলাদাই স্বাদ, তার সঙ্গে পুষ্টিগুণ তো আছেই। দুয়ে মিলে অপূর্ব এক মেলবন্ধন। এবার আসা যাক রেসিপির প্রসঙ্গে। 100 গ্রামের মতো ছোলার ডালকে সারা রাত জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন জল ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটি ব্লেন্ডিং জারে ভিজানো ছোলার ডাল, 2টি কাঁচা লঙ্কা ও সামান্য জল দিয়ে দানা দানা ভাবে বেটে নিতে হবে। বেটে নেওয়া ডালের মধ্যে সামান্য নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ কালো জিরে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটি কড়াইতে হাফ কাপের মতো সর্ষের তেল গরম হতে দিতে হবে। গরম হয়ে গেলে ডাল বাটা থেকে 1 চা চামচের মতন ডাল নিয়ে বড়ার আকারে গড়ে গরম তেলের মধ্যে সাবধানে ছাড়তে হবে। সোনালি লাল করে ভেজে বড়াগুলোকে তেল থেকে তুলে একপাশে রেখে দিন। এবার একটি বেগুনকে ছোট ছোট চৌকো করে কেটে একই গরম তেলের মধ্যে সাবধানে ছাড়ুন। শীতের বেগুন যেহেতু খুব তেল শুষে নেয়, সেই জন্য সামান্য নুন ও হলুদ যোগ করে ভালো করে নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে কম আঁচে রান্না করুন। এতে বেগুন তাড়াতাড়ি নরম হয়ে যাবে ও ভাজা ভাজাও হবে। দেখুন কি সুন্দর রং এসেছে, আর তার সাথে অনেক সফটও হয়ে গেছে। এবার একই কড়াইয়ে 5 থেকে 7 টেবিল চামচের মতন সর্ষের তেল গরম করে এর মধ্যে হাফ চা চামচ কালো জিরে ও 2টো শুকনো লঙ্কা ফোড়ন দিন। এখন 2 বাঞ্চ বা 2 আঁটি পালং শাক কুচি করে ফোড়নযুক্ত তেলের মধ্যে সাবধানে ছাড়ুন। মাঝারি তাপমাত্রায় কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখতে পাবেন যে পালং শাক থেকে অনেকটা জল বেরিয়েছে। স্বাদ অনুযায়ী নুন ও অতি সামান্য হলুদ গুঁড়ো পালং শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দিন। মাঝারি থেকে কম তাপমাত্রায় পালং শাকের জলটিকে শুকিয়ে নিতে হবে, নইলে শাকটি ভাজা ভাজা হবে না, পরে খেতে একদম টেস্ট লাগবে না। এবার আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে কম তাপমাত্রায় সাবধানে শাকের সঙ্গে মিশিয়ে নিন। ছোলার ডালের ভাজা বড়াগুলো থেকে ছোট ছোট টুকরো করে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দিন। শীতের আমেজকে বজায় রাখতে সবশেষে এক মুঠো ধনেপাতা ছড়িয়ে দিন। আমার এই বিশেষ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন।
শীতের পরশকে সঙ্গী করে বাঙালির পাতে থাকুক পালং শাকের বিশেষ এই ব্যঞ্জনটি।